আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি 5 টন এসির কম্প্রেসার পরিবর্তন করতে হয়, কি কি ধাপে ধাপে কাজ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা এই লাইনে নতুন আছেন তারা হয়তো টুকটাক কিছু শিখতে পারবেন। তারপর আমি বিস্তারিত বলার চেষ্টা করব এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা কম্প্রেসারটি খোলার জন্য ডিসচার্জ এবং সাকশন লাইনটি হিট দিয়ে খুলে নিব। এটা পরিপূর্ণ হিট হলে যখন ব্লিজিংগুলো গলে যাবে তখন এটা উপরে টেনে তুলে নিব। এখন আমার সহকারী এটাকে টেনে বের করছে। এখন আমরা সাকশন লাইনটি খুলব। গরম থাকা অবস্থায় ছেড়ে দিছিল, এই জন্য লেগে গেছিলো, আবার একটু হিট দিয়ে খুলে নিলাম। এখন আমরা সাকশন লাইনে হিট দিচ্ছি। পরিপূর্ণ হিট হয়ে গেলে যখন ব্লিজিংগুলো গলে যাবে সম্পূর্ণভাবে, তখন এটাকে বরাবর টেনে বের করতে হবে। সবসময় খেয়াল রাখবেন এটাকে যেন বরাবর টেনে বের করা হয়, কেননা এটা হিট হওয়া অবস্থায় যদি নাড়া দিয়ে দিয়ে টান দেন তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বরাবর টান দিয়ে বের করার চেষ্টা করবেন সবসময়। এই যেভাবে নাড়াবেন না, নতুন তাই বুঝতে পারেন এই জন্য একটু নাড়া দিয়েছে। আপনারা কী করবেন, এইভাবে না নাড়িয়ে বরাবর টান দিয়ে বের করবেন। আমাদের সাকশনের যে পাইপে ব্লিজিংগুলো ছিল এগুলো আমরা হিট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যেন পরে লাগানোর সময় সুবিধা হয়। এখন আমরা কম্প্রেসারটি বের করব। এটি খুবই ভারী একটা জিনিস, এই জন্য সবসময় চেষ্টা করবে সাবধানতার সাথে এটি। আমরা কম্প্রেসারটি এখন বের করতেছি। আমি আমার সহকারীকে দিব, ও নিচে থেকে হেল্প করবে। আমাদের কম্প্রেসারটি খোলা হয়ে গিয়েছে। এখানে আমরা নতুন কম্প্রেসার বসাবো। কম্প্রেসার বসানোর আগে অরফিস চেক দিব, তারপর কন্ডেন্সার ফ্লাশ করব। আমাদের ইভাপোরেটর ফ্লাশ করা হয়ে গিয়েছে। তারপর আমরা নতুন কম্প্রেসার বসিয়ে এই যে ডিসচার্জ লাইন, সাকশন লাইন দুইটা লাগাবো, তারপর বাকি সব ভ্যাকুম করে কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ইভাপোরেটর এবং পাইপটি ফ্লাশ করতেছি। ফ্লাশ করার কারণ হচ্ছে ভিতরে যদি কোনো তেল ময়লা ইত্যাদি থেকে থাকে তাহলে এগুলো বের হয়ে আসবে এবং আমাদের যেই কুলিংটা আছে কুলিংটা পারফেক্টলি হবে। যদি ভিতরে ইভাপোরেটরের ভিতরে তেল বা ময়লা থাকে সেই ক্ষেত্রে আমাদের গ্যাস সার্কুলেশন ভালোভাবে হবে না। এখন আমরা কম্প্রেসরে দুটি এলবো লাগিয়ে নিব, সাকশন এবং ডিসচার্জ। এটি আমরা রুমের ভিতরে লাগিয়ে নিচ্ছি, কেননা বাইরেতে এখানে ওয়েল্ডিংটা সুন্দরভাবে করা যাবে। এই জন্য আমরা এই দুটো এখান থেকে লাগিয়ে তারপরে আমরা কম্প্রেসারটি ফিটিং করব। আমরা ওয়েল্ডিং করতেছি। ব্লিজিং করার সময় সবসময় খেয়াল রাখবেন যে যেখানে আপনি ব্লিজিংটা লাগাবেন ওই জায়গাটা সম্পূর্ণ হিট হওয়ার পরে আপনি ব্লিজিং দেবেন। কখন আপনি ব্লিজিংয়ে হিট দিয়ে ব্লিজিং আগে জ্বালিয়ে ফেলবেন না, কেননা আপনি যেইখানে হিট দিবেন ওইখানে যদি পরিপূর্ণ হিট না হয় তাহলে আপনার ব্লিজিংটি সম্পূর্ণভাবে লাগবে না, মানে দলা দলা ধরে থাকবে। আপনি সম্পূর্ণ হিট দিয়ে ব্লিজিংটি দিলে সুন্দরভাবে লেগে যাবে।
দেখতে পাচ্ছেন আমাদের ব্লিজিংটি সম্পন্ন হয়েছে, খুবই সুন্দরভাবে হয়েছে। আমরা কম্প্রেসারটি বসিয়ে নিয়েছি, লোক কম থাকায় কম্প্রেসার বসানোর ভিডিওটি করতে পারিনি। কম্প্রেসার বসানোর পরে ডিসচার্জ এবং সাকশন লাইন সুন্দরভাবে শীর্ষ পেপার দিয়ে ঘষে পরিষ্কার করে আমরা বসিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে ওয়েল্ডিং করব। প্রথমে হিট দিয়ে ডিসচার্জ লাইনটা একটু ভিতরে পুশ করে দিলাম, তারপর আমরা এখানে চার ব্লিজিং দিয়ে সুন্দরভাবে ওয়েল্ডিং করব। সময় চেষ্টা করবেন ব্লিজিংটা সুন্দরভাবে করার, কেননা অনেকেই দেখি এমনভাবে ব্লিজিং করে যে দলা দলা ধরে থাকে। এরকম করার চেষ্টা করবেন না, মনোযোগ দিয়ে কাজ করবেন এবং সবসময় চেষ্টা করবেন কাজকে কোয়ালিটিফুল করার। এখন আমরা সাকশন লাইনে ব্লিজিং করব। প্রথমে হিট দিয়ে নিচ্ছি, সম্পূর্ণ হিট হলে আস্তে আস্তে চারিপাশে সুন্দরভাবে ব্লিজিং করব। পিছন সাইডটা ভালোভাবে ব্লিজিং দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্লিজিং সম্পন্ন হয়েছে, সাকশন এবং ডিসচার্জ দুটোই। এই মেশিনটার অরিজিনালি এক্সপানশন ডিভাইস হিসেবে এখানে থাকে অরফিস। হ্যাঁ, এই অরফিসটাকে পরবর্তীতে কেউ কাজ করার সময় ক্যাপিলারি লাগিয়ে দিয়ে গেছিলো, যে এখান থেকে ক্যাপিলারি দিয়ে এখানে শর্ট করে দিছিল। আমি এই ক্যাপিলারিটা কেটে ফেলেছি, কারণ ক্যাপিলারিতে অ্যাকুরেট ঠান্ডাটা আসে না। এখন আমি এখানে একটা পাইপ দিয়ে শর্ট করে দিয়েছি এবং এটার ভিতরে অরফিস লাগিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 92 অরফিস, এটা আমরা ব্যবহার করব। এটাকে আমরা প্রথমে এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, এটা সোজা করে ঢোকানো হবে। এটা চোখা মাথাটা ভিতর দিকে থাকবে। তারপর এখানে একটা ইউনিয়ন আছে, এই ইউনিয়নটা লাগাবো। ইউনিয়নটা লাগানোর পরে এখানে পাইপ কানেকশন দিয়ে সুন্দরভাবে টাইট দিয়ে দিব। এখন আমরা সিস্টেমটাকে পরিপূর্ণভাবে ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম পাম্প লাগিয়ে নিয়েছি আমরা। এখন মিটার থেকে চাবিটা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন কাঁটাটা আস্তে আস্তে -30-এর দিকে নেমে যাচ্ছে, এই দিক দিয়ে হাওয়া বের হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আর হাওয়া বের হচ্ছে না, আর কোনো রকম কোনো হাওয়া বের হচ্ছে না। আমাদের ভ্যাকুয়ামটি সম্পূর্ণ হয়েছে এবং আমাদের যেই লো প্রেশার মিটারটা আছে, এই লো প্রেশার মিটারে -30 শো করতেছে। অনেক সময় -30-এ নামে না, 30-এর একটু কম, 29-28 এরকম থাকে। তারপর আমরা প্রথমে চাবিটি অফ করে নেব মিটারের। চাবিটি ভালোভাবে অফ করা হলে তারপরে ভ্যাকুয়াম বন্ধ করব। এখন আমরা ভ্যাকুয়াম পাম্পটি অফ করে দিচ্ছি। আমাদের এই কম্প্রেসারের আগেটাই ছিল যে ক্লিপ, এই ক্লিপ নতুন যে কম্প্রেসারটা, এটা কেবল লাক্স লাগাবো কাজ ভালো করার জন্য। এই যে এখানে আমরা কেবল লাক্সটি লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা মেশিনের সাহায্যে কেবল লাক্স ঢোকানোর পরে পাঞ্চ করে নিচ্ছি। সুন্দরভাবে পাঞ্চ করে নেবেন কেবল লাক্সটি মেশিন দিয়ে। অনেকে প্লাস ব্যবহার করে, নোজ প্লাস ব্যবহার করে। আসলে প্লাস নোজ প্লাস দিয়ে এই কেবল লাক্স পাঞ্চ মেশিন দিয়ে যেভাবে হয় ওইভাবে হয় না। এই জন্য সবসময় চেষ্টা করবেন কাজের কোয়ালিটি সুন্দর রাখার। দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরভাবে কেবল লাক্সগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন এটা আমরা কানেকশন করে দিব। প্রথমে আমরা নাটগুলো খুলে তারপর একটা একটা করে কেবল লাক্স লাগিয়ে সুন্দরভাবে কানেকশন দেবো এবং চেষ্টা করব সবসময়ই যেন কোনো রকম কোনো লুজ কানেকশন না থাকে, কেননা লুজ কানেকশন থাকলেই
ওখান থেকে স্পার্ক করবে, পুড়ে যাবে, কম্প্রেসার টার্মিনাল পুড়ে যাবে, বা অনেক সময় কম্প্রেসারটি পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করব সবসময়ই চেক করে ভালোভাবে কানেকশনটি করার। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকুমটি এখনও -30 আছে। আমরা গত রাতে এটাকে ভ্যাকুম করে -30-এ রেখে গিয়েছিলাম চেক করার জন্য যে এটা সিস্টেমে কোথাও কোনো লিক আছে কিনা। যদি সিস্টেমে কোথাও কোনো থাকতো তাহলে এই ভ্যাকুমটা -30 থেকে আস্তে আস্তে চলে আসতো। এখন আমাদের -30-এ আছে, এর মানে সিস্টেমটা সম্পূর্ণ ভালোভাবে আছে, কোথাও কোনো লিক নেই। এখন আমরা সিস্টেমে স্টপ অবস্থায় যেই গ্যাসটা এটা দিয়ে দিব। এখান থেকে গ্যাসটা ছাড়ো। আমাদের গ্যাস সিলিন্ডার থেকে প্রথমে গ্যাসটা ছেড়ে দিচ্ছি, তারপর এখান থেকে পার্জিং করছি যে হুস পাইপের ভিতরে যে বাতাসটা ছিল ওই বাতাসটা বের করার জন্য। এরপর আমরা আস্তে আস্তে সিস্টেমে গ্যাস দিয়ে দিচ্ছি স্টপ অবস্থায়। দেখতে পাচ্ছেন গ্যাসটা দেওয়ার কারণে লিকুইড যাচ্ছে, এই জন্য ঠান্ডা হয়ে যাচ্ছে পাইপটা প্রচুর। স্টপ অবস্থায় 100 প্রেসার দিয়েছি সিস্টেমে। এখন আমরা সিস্টেমটি চালিয়ে দেখব যে আমাদের ফেজ রোটেশন ঠিক আছে কিনা, কম্প্রেসারটা ঠিকভাবে ঘুরতেছে কিনা। এই জন্য আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টে প্রেস করে চালিয়ে দেখব আমাদের রোটেশনটা ঠিক আছে, এবং দেখতে পাচ্ছেন প্রেসারটা আস্তে আস্তে ডাউন হচ্ছে, মানে কম্প্রেসার রোটেশন ঠিক আছে। এখন আমরা মেশিনটি অন করে দিব। অন করে আস্তে আস্তে বাকি গ্যাসটা চার্জ করব। এটি R22 নম্বর গ্যাস। এটির রানিং প্রেসার থাকে হচ্ছে 55 থেকে 65 PSI। আমরা মেশিনটি চালু হওয়ার অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি চালু হয়ে গিয়েছে এবং কম্প্রেসারটিও সুন্দর চলতেছে। কম্প্রেসার সাউন্ডটাও খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রেসার সাউন্ড হচ্ছে, প্রেসার চলে আসছে 40 PSI। এটা আমরা আস্তে আস্তে গ্যাস দিব এবং হাই প্রেসার আছে 200। এখন আমরা আস্তে আস্তে এটাতে গ্যাস চার্জ করব। আমাদের কাজ শেষ পর্যায়ে। এখন আমরা গ্যাস প্রেসারটা ঠিক মতো রাখবো, এম্পিয়ার চেক দেবো, ঠান্ডা ঠিক মতো হচ্ছে কিনা এগুলো চেক দিলেই আমাদের কাজ শেষ। সবাইকে ধন্যবাদ ভিডিওটির জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।